আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের এই পর্বে কী ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। 706তম পর্বে আপনারা দেখতে পাবেন সাগর আয়ানের সঙ্গে পরামর্শ করবে সে তার স্ত্রীকে কীভাবে কনভিন্স করবে। তখন সাগর আয়ানের কাছে জিজ্ঞাসা করবে সে তার স্ত্রীকে এমন কী বলে কনভিন্স করবে যাতে করে তার স্ত্রী একেবারে গলে পানির মতো হয়ে যায়। তখন আয়ান সাগরকে বলবে, আপনার স্ত্রী আর 10টা মেয়ের মতো না, আমি যেটা বুঝলাম। আপনার স্ত্রী হচ্ছে ভিন্ন রকম, তাই আমার মনে হয় আপনার স্ত্রীকে আপনি ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেই সে বুঝে যাবে। তখন সাগর বলবে, হ্যাঁ আয়ন ভাই, আপনি একদম ঠিক ধরেছেন, আমার স্ত্রী অন্য 10টা মেয়ের মতো না। ওর শাড়ি চুরি কিংবা গয়নার প্রতি কোনো আগ্রহ নেই, ওর আগ্রহ শুধুমাত্র ক্রিকেটের প্রতি। তখন আয়ন জিজ্ঞাসা করবে, আপনার স্ত্রী কি ক্রিকেটার? উত্তরে সাগর বলবে, আমার স্ত্রী ক্রিকেটার না, তবে আমার স্ত্রী ক্রিকেট খেলতে খুব পছন্দ করে। আগে সে শহরে ক্রিকেট খেলতো। এরপরে সাগর মনির ব্যাপারে আরও অনেক তথ্য আয়নকে দেবে। অন্যদিকে মন্ডা এবার বাড়িতে ফিরে শেফালিকে বলবে, তুই এখনই মনিকে সাজিয়ে দে। উত্তরে শেফালি বলবে, আমাকে মনিকে সাজাতে হবে না, মনিকে সাজানোর জন্য পার্লার থেকেই লোক আসবে। এরপরে মনিকে দেখা যাবে তার ভাবি শেফালির হাত থেকে শাড়িটি নিয়ে নিতে। তখন মন্ডাকে দেখা যাবে মনির ক্রিকেট খেলা নিয়ে আবারও রাগারাগি করতে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 706তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের 706তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামী পরশুদিন, মানে 1 এপ্রিল শনিবার ঠিক রাত 9টা 30 মিনিটে দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।